Welcome to NeedTech Mobile Servicing. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুগণ, আমার হাতে একটি নষ্ট এবং ভাঙ্গা টাচ দেখতে পাচ্ছেন। আমরা টাচ রিপ্লেস করে ভাঙ্গা এবং নষ্ট টাচটি ফেলিয়ে দিই। এটি ফেলে দেওয়ারই কথা, কিন্তু এটি না ফেলে একটু বুদ্ধি খাটিয়ে আমরা এটি কাজে লাগাইতে পারি। আমরা যখন একটি টাচ কাস্টমারকে লাগিয়ে দিই, দেখা গেছে তার টিপাটিপি বা কোনো ভুলের কারণে এই টাচটি পরে উঠে যায় ডানে বা বামে, উপরে বা নিচে। তখন মনে মনে বা প্রকাশ্যে টেকনিশিয়ানকে গালমন্দ করতে থাকে যে কি আঠা দিল বা কি লাগিয়ে দিল। তো আমরা যদি টাচ লাগানোর পর এটি দিয়ে রাবার দিয়ে ভালো করে পেঁচিয়ে বেঁধে দেই এবং টাইম দিয়ে দেই যে 2 থেকে 2.5 ঘন্টা বা 3 ঘন্টার আগে খুলবেন না। খুলে গেলে বা আপনি যদি খুলে ফেলেন তাহলে টাচটি আবার উঠে যেতে পারে। এতে করে খারাপ দেখা যাবে বা টাচ ঠিকমতো কাজ করবে না, ফাঁক হয়ে থাকবে, ধুলামেলা ঢুকবে। এই কথাগুলি কাস্টমারকে বলে দিতে হবে। তো আমি আজকে দেখাবো যে কিভাবে একটি টাচ লাগানোর পর ভাঙ্গা বা নষ্ট টাচটি দিয়ে আমরা এই অনাকাঙ্ক্ষিত সমস্যা থেকে নতুন টাচটিকে রক্ষা করা যায় এবং কাস্টমারকে খুশি করে কাজ বুঝিয়ে দেওয়া যায়, সেটি আমি দেখাবো আজকে। তো আপনি দেখছেন আমি টাচ লাগানোর জন্য আঠা দিছি। আঠা যদি একটু বেশি হয় তাহলে ভিতরে ডিসপ্লেতে দেখা যাবে, সেজন্য আঠা বেশি হলে এগুলি পরিষ্কার করে দিতে হবে। না হয় কাস্টমার দেখতেই পাবে যে আঠা ভিতরের দিকে গিয়েছে, কেমন কেমন যেন সাদা সাদা দেখা যায়। সেজন্য টাচটি লাগানোর পূর্বেই আপনাকে ওই আঠাটা পরিষ্কার করে দিলে সবচেয়ে ভালো হবে। একটু গ্লাস ক্লিনার বা কেরোসিন দিয়ে, দেখেন আমি কেরোসিন দিয়ে পরিষ্কার করার চেষ্টা করছি। কেরোসিন দিয়ে একটু রুই বা টিস্যু পেপার দিয়ে মোছা দিলে সুন্দর পরিষ্কার হয়ে যায়, দেখেন। তারপর সুন্দরভাবে চারিদিকে পরিমাণ মতো আঠা লাগিয়ে দিতে হবে। টিউবে খুব বেশি জোরে টিপ দেওয়া যাবে না, স্বাভাবিকভাবে হালকাভাবে টিপ দিয়ে হাত না উঠিয়ে চারিদিকে সমান তালে আঠা দিতে হবে, যাতে কোনো ফাঁক না থাকে। ফাঁক থাকলে বাতাস ঢুকবে এবং সাথে সাথে ধুলাবালি ঢুকবে, সহজেই টাচের নিচে ময়লা জমবে। বন্ধুগণ, একটু ওয়েট করি। আজকের এই ভিডিওটি আপনি লাস্ট পর্যন্ত দেখলে আপনার উপকার আসবে, আপনি যদি নতুন টেকনিশিয়ান হয়ে থাকেন। টাচটি লাগানোর পূর্বে অবশ্যই কোম্পানি থেকে দেওয়া যে কাগজটি থাকে সেটি উঠিয়ে নিতে হবে। বন্ধুগণ, এই কাগজের নিচে যে আঠা থাকে সে আঠাই অনেক সময় যথেষ্ট হয় না, সেজন্য আমরা অতিরিক্ত আঠা ব্যবহার করি। এই বাটনটি ঠিকমতো জায়গা মতো লাগিয়ে দিতে হবে। ডানে বামে চলে গেলে এভাবে
চিকন কিছু দিয়ে জায়গা মতো বসিয়ে দিতে হবে। জোরে চাপ দেওয়া যাবে না, তাতে করে টাচ ভেঙে যাবে। সুন্দরভাবে জায়গা মতো বসাতে হবে, ডানে বামে উপরে। খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে যাতে কোথাও ফাঁক না থাকে, বেশি উঠে না যায়। ব্যাটারিটি লাগানোর পর যখন দেখবেন যে টাচ ঠিকমতো কাম করছে, আসলে টাচ ঠিকমতো কাজ করলেই তো পর আমরা আঠা দিব, এর আগে আঠা দিব না। না হয় জায়গা থেকে আমরা কিনে এনে তাদের থেকে রিপ্লেস করে নিব, পাল্টিয়ে নিব। এইভাবে টাচটি লাগানোর পর নষ্ট টাচ বা ভাঙ্গা যে টাচটি আছে পূর্বের, সেই টাচটি দিয়ে আমরা নতুন টাচ লাগানোর কাজ সম্পাদন করব। এই যে এইভাবে জায়গা মতো বসিয়ে রাবার দিয়ে পেঁচিয়ে দিব। শুধু রাবার দিলে উঁচা নিচা হওয়ার সম্ভাবনা আছে বা টাচ ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আগের টাচটি দিয়ে যদি আমরা রাবার পেঁচাই তাহলে সব জায়গায় ঠিকমতো চাপ পড়বে এবং নতুন টাচটি ঠিকমতো লাগবে। উপরে নিচে মাঝখানে যেখানে যেখানে ভালো মনে করেন সেখানে সেখানে এক একটি রাবার পেঁচিয়ে দিবেন। এই রাবারগুলি বাজারে কিনতে পাওয়া যায়, প্যাকেট 12 থেকে 15 টাকা। দেখুন, কাস্টমারকে দেওয়ার সময় বলে দিবেন 3 থেকে 4 ঘন্টা বা আরও বেশি টাইম দিয়ে দিবেন যে এর মধ্যে খোলা যাবে না। ধন্যবাদ।